হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? অভিরুচি টেলার্স থেকে আমি সুমন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন পর্বে। আজকের এই পর্বটি যারা মেশিন চালান, এই ফুট মেশিন যারা চালান তাদের জন্য কিন্তু বিশেষ উপকারী। আপনারা দেখবেন যে অনেকেরই মেশিনে খটখট আওয়াজ করে, মানে অতিরিক্ত একটা আওয়াজ করে। খটখট আওয়াজ না করলেও একটা মানে চালানোর সময় আগে যে আপনার প্রথম অবস্থায় নতুন যখন মেশিন ছিল তখন যে একটা সাউন্ড ছিল, আস্তে আস্তে সাউন্ডটা অনেক বেশি হয়ে গেছে। তো এইটা কিন্তু তিনটা কারণে হয়, ঠিক আছে? আজকের এই কারণ তিনটা, মানে একটা বেসিক তিনটা কারণ, এই কারণ তিনটা আমি আজকে আপনাদের সামনে একদম তুলে ধরবো। যারা এই মেশিনের এই সমস্যা নিয়ে যারা মেশিন চালান বা মেশিন আছে যাদের, তো তাদের এই সমস্যা আপনি নিজেই কিন্তু ঘরে বসেই ঠিক করতে পারবেন, ঠিক আছে? এজন্য কোনো মিস্ত্রি লাগবে না। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনি বুঝতে পারবেন যে আসলে কী কারণে এই অতিরিক্ত সাউন্ডটা হয়। প্রথমত সাউন্ড হয় এক নাম্বার কারণ যেটা, সেটা হলো যে আপনার রক্ষণাবেক্ষণের সমস্যার কারণে। সেটা হলো যে আপনি যে মেশিনে যে তেল ইউজ করেন, এই তেলটার দিকে আপনার বিশেষ সতর্ক থাকতে হবে। এই তেল যদি আপনি ভালো তেল ব্যবহার না করেন, ঠিক আছে, বাজারে অনেক সময় খোলা তেল পাওয়া যায়, মানে খোলা বলতে কি, মানে নর্মাল তেল দেখবেন কেরাসিনের মতো পাতলা। আমি এই তেল নিয়ে এখন বিস্তারিত বলতে চাচ্ছি না, কারণ তেল নিয়ে আমার একটা ভিডিও আছে, আমি গত পর্বে আপলোড করেছিলাম। ওই ভিডিওটা যারা দেখেননি তারা ডেসক্রিপশনে একটা লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে দেখে নেবেন যে কোন ধরনের তেল আপনি ইউজ করলে মেশিন সবসময় সাউন্ড প্রুফ থাকবে, ঠিক আছে, সাউন্ড কম হবে। প্রথম কারণটা হলো যে আপনি ভালো একটা তেল ব্যবহার করবেন মেশিনে, তাহলে দেখবেন যে সাউন্ড অনেকাংশে কম থাকবে। দ্বিতীয় কারণ হলো আমরা যে এই যে আমি এখানে যে মেশিনটা রেখেছি দেখেন, এটা হলো ববিন কেসটা আমি খুলে রেখেছি। তো এই মেশিনের ভিতরে এখানে দেখবেন এখানে একটা এই যে এখানে একটা রেস বডি থাকে, ঠিক আছে? এই রেস বডির ভিতরে এটা যদি খুলেন তাহলে দেখবেন এখানে একটা এই যে শাটেল আছে, শাটেল, এটাকে আমরা শাটেল বলি। তো এই ক্লিপটা এখানে খুলবেন, দেখেন এটা আমার, এটা কিন্তু ক্লিপ সিস্টেম। অনেকের মেশিনে এটা আবার ক্লিপ সিস্টেম থাকবে না, অনেকের এখানে স্ক্রু সিস্টেম থাকবে। তো স্ক্রু দিয়ে এটাকে আপনি খুলবেন, এটা খোলা কোনো ব্যাপার না, যেন কোনো মিস্ত্রির দরকার হবে না। অনেকে হয়তো ভয় পাইতে পারেন যে খুললে হয়তো কি সেলাই টেলাই নষ্ট হয়ে যাবে। তো এপাশে একটা স্ক্রু থাকবে এবং এপাশে একটা স্ক্রু থাকবে। দেখেন আমার কিন্তু ক্লিপও আছে এবং স্ক্রুও আছে। তো এই ক্লিপটা দিয়ে কিন্তু দেখছেন, এটা ক্লিপটা দিছে এই কারণে যাতে আমি এটা সহজে খুলতে পারি এবং বের করতে পারি। এখানে যদি সুতো টুতো পেঁচায় বা কোনো সমস্যা হয় তাহলে যাতে সহজে খুলতে পারি। তো এইটাকে খুলে কি করবেন, আপনি এটা বের করে আপনি হাতে দেখবেন যেখানে এটা ক্ষয় হয়েছে কিনা। এটা ক্ষয় হলে দেখবেন যে এখানে মানে ব্লেডের মতন ধার হয়ে যাবে এই দুই পাশটা, ঠিক আছে? তো ধার হলে তাহলে তখন আপনি বুঝবেন যে এইটা ক্ষয় হয়ে গেছে, তো আপনাকে এটা চেঞ্জ করতে হবে। যদি এটা চেঞ্জ করেন তাহলে কিন্তু সাউন্ডটা কমে যাবে। তো আর একটা উপায় বুঝবেন যে এটা আসলে এটা আপনার ক্ষয় হয়েছে কিনা, সেটা আমি আপনার দেখাই। এটাকে না খুলেও বুঝবেন। কিভাবে বুঝবেন, আমি এটাকে আবার লাগিয়ে নিচ্ছি। এটাকে বলে শাটেল। এই যে আমি এর নামটা একটু খেয়াল রাখবেন, এটাকে বলে শাটেল। এই শাটেলটা যদি ক্ষয় হয়ে যায় তাহলে কিন্তু সাউন্ডটা অনেক বেশি হবে। তো আমি এটাকে ক্লিপটা আবার লাগালাম। এখন লাগানোর পরে কি করবেন, আপনি এটাকে ধরবেন, এই যে শাটেলের মাঝখানে যে একটা এই যে এখানে একটা মানে লাঠির মতন আছে, এই যে ববিন কেসটা যে আমার আছে, কেসটার এই যে ছিদ্রটা যেটার ভিতরে ঢুকে আর কি, তো সেটাকে ধরে কি করবেন আপনি এইভাবে, এই দেখেন এভাবে নাড়া দিবেন, দেখছেন শব্দ হচ্ছে। তো এরকম যখন শব্দ হবে তখন মনে করবেন যে আসলে আপনার এটা ক্ষয় হয়ে গেছে, এটাকে আপনার চেঞ্জ করতে হবে, ঠিক আছে? তো এইটা যখনই আপনি চেঞ্জ করবেন, চেঞ্জ করার পরে এখানে আবার একটু তেল দিয়ে যখন আবার চালু করবেন মেশিন, দেখবেন যে নতুন অবস্থায় যেরকম মেশিন কিনেছিলেন ঠিক সেরকম সাউন্ডটা কম হয়ে গেছে, সাউন্ড লেস হয়ে গেছে, ঠিক আছে? তো এইটা কিন্তু দ্বিতীয় কারণ গেল। আর একটা কারণ যেটা আছে, এটা কিন্তু আপনি নিজে নিজেই ঠিক করতে পারবেন, এজন্য আপনার কোনো মিস্ত্রি ডাকতে হবে না, কিছু লাগবে না। এটা আপনি নিজে নিজেই শাটেল এইটা কিনে এনে আবার এখানে লাগিয়ে দিতে পারবেন। তবে আপনি এই শাটেলটা নিয়ে যাবেন, যদি আপনার যে মেশিনে যেটা আপনার সেট করা আছে ওইটা যদি নিয়ে যান যে আমাকে সেম এই জিনিসটা দেন, তাহলে ওনারা এটা দিবে। আর যদি আপনি এটা নিয়ে না যান তাহলে আবার এটা অন্য মেশিনের যদি হয় তাহলে এটা হয়তো আপনার মেশিনে সেট নাও হতে পারে, সেই সমস্যাটা হতে পারে, তাহলে কিন্তু আপনারা নিজে নিজে লাগাতে পারবেন না, তখন আমার মিস্ত্রি দরকার হবে। তো দ্বিতীয় কারণটা কিন্তু গেল, যে প্রথম কারণ হলো আপনার তেল যদি আপনি প্রপার ভালো তেল ইউজ না করেন তাহলে কিন্তু মেশিনে সাউন্ডটা একটু সবসময় বাড়তি থাকবে। আর তেল দেওয়ার নিয়মটা আমি একটু বলি, তেল যদি নাও পারেন সপ্তাহে হয়তো আমরা 2বার দেওয়ার সাজেস্ট করি। যদি নাও পারেন সপ্তাহে 2বার, সপ্তাহে 1বার কিন্তু আপনি তেল দিবেনই মেশিনে, তা নাহলে কিন্তু মেশিনের পার্টসগুলো শুকিয়ে গেলে এইগুলো কিন্তু ক্ষয় হয়ে বেশি আরও সাউন্ড প্রকাটাকার নিয়ে নেবে, ঠিক আছে? তো গেল দ্বিতীয় কারণ। এবার তৃতীয় কারণ যেটা হলো, সেটা কিন্তু আপনাকে নিজে পারবেন না, সেটা আপনার মিস্ত্রি দরকার হবে, সেটা আপনি নিজে নিজে ঠিক করতে পারবেন না। সেটা সেই কারণটা কি আমি দেখাচ্ছি। এই যে এখানে একটা দেখেন, এটাকে বলে চেক লিভার, ঠিক আছে, যেটার ভিতর থেকে আপনি সুতোটা ঢুকান। এই লিভারের গোড়ায় একটা ক্যাম আছে, মিস্ত্রিটা বলে ক্যাম, ওটার নামই ক্যাম। তো ওই ক্যামটা
অনেক মানে এটা আসলে সহজে হবে না, এটা কিন্তু 1-2 বছর হবে না। আর এই শাটেলটা কিন্তু আপনার 1 বছর 2 বছর যদি আপনি মেশিন বেশি চালান তাহলে দেখা যায় 6 মাসেই নষ্ট হয়ে যায়। আবার মেশিন যদি আপনি একটু কম চালান 1-2 বছরেও কোনো সমস্যা হয় না। আবার যদি আপনি বেশি চালান তাহলে এটা 1 বছরের ভিতরেও নষ্ট হয়ে যেতে পারে। কিন্তু এই ভিতরে যে ক্যামটা আছে এটা কিন্তু 2 বছর 3 বছরে কিছু সাধারণত হয় না, 2-3 বছরের অধিকও যায়। তো এটা আপনাকে ঠিক করতে হলে দেখেন আমার এখানে কিন্তু এই ক্যামটা আছে, এটাও কিন্তু ক্ষয় হওয়া। আমি আপনার কাছে সাউন্ডটা একটু শোনাচ্ছি, দেখছেন এই যে সাউন্ড। তো এই যে সাউন্ডটা হয় এরকম, এটা ধরে নাড়া দেবেন, যদি দেখেন যে এটা নড়ছে এরকম ঠকঠক করে নড়ছে তখন কিন্তু আপনার মেশিনে এটাও অনেক আওয়াজ করবে, ঠিক আছে। এইটাও খেয়াল রাখবেন। যদি দেখেন যে এটা আপনার নড়ছে তখন মনে করবেন যে আপনার এই যে চেক লিভারের গোড়াটা আছে এটাও ক্ষয় হয়ে গেছে, এবং যে ক্যামটা আছে ক্যামের যে ভিতরে যে খাস কাটা থাকে সেই খাসটাও মানে ঘুরতে ঘুরতে অনেক বড় হয়ে গেছে, যে কারণে এই অংশটা নড়ে। এই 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 যে আপনার এটাকে আমরা টেইলার্সের ভাষায় বলি গজে, ঠিক আছে, বা মিস্ত্রিরাও বলে গজে। এই গজাটা যখন আপনি ঠিক হয়ে যাবে তখন দেখবেন যে আপনার মেশিনটা একদম আবার এই নতুনের মতো সাউন্ড প্রুফ হয়ে গেছে। আর যদি আপনি মিস্ত্রিখানা নেন তো অনেক মানে ধুরন্ধর মিস্ত্রি আছে, সব মিস্ত্রি খারাপের সেটা আমি বলবো না, কিছু ধুরন্ধর মিস্ত্রি আছে যারা আপনাকে ঠকিয়ে হয়তো বিভিন্ন ধরনের পার্টস পাতি চেঞ্জ করবে, যে এদিক থেকে একটা গেছে এদিক থেকে একটা গেছে, আপনাকে অনেক রকমের পার্টস পাতি মানে বলে আপনার কাছ থেকে অনেক টাকা বিল করবে, 1300-1400 টাকা বিল করবে, কিন্তু আসলে কিছু না, এগুলো কিন্তু দাম খুবই কম। এই ক্যামের দামও কিন্তু খুব কম, বেশি একটা না। হয়তো আপনার এই ক্যাম আর এই লিভার আর এই চেক লিভার আর যদি আপনি এই যে শাটেলটা যদি মানে তিনটা যদি চেঞ্জ করেন, আপনার মেশিনে যদি অনেক আওয়াজ হয় বা অনেক দিন যাবত আওয়াজ হয়, তাহলে যদি তিনটা আপনি চেঞ্জ করেন তাহলে দেখবেন যে আপনার মেশিনটা একদম নতুন হয়ে গেছে। এবং এই তিনটা মিস্ত্রি খরচ এবং এটার দাম সহকারে অতিরিক্ত হলে আপনার 300 থেকে 400 টাকা হয়তো আপনার বিল হতে পারে, এত হবে না, এর থেকে আরও কমও হতে পারে যদি আপনি ভালো মিস্ত্রির কাছে যান, ঠিক আছে। আর যদি আপনি দেখা গেছে মানে ধুরন্ধর কোনো চিটার বাটপারের কাছে পড়েন তাহলে হয়তো আপনার বিলটা আরও বেশি করতে পারে, ঠিক আছে। তো এই যে এই অংশটা কিন্তু আপনি যদি এখানে আওয়াজ হয়, এটা এখানে যদি গজে, এটা কিন্তু আপনি নিজে ঠিক করতে পারবেন, এই জন্য আপনার মিস্ত্রির হেল্প লাগবে। তো বন্ধুরা আজকের এই ভিডিওতে কিন্তু আমি আপনাদেরকে এই যে সমস্যাটা মেশিনে যে সাউন্ড কী কারণে হয় এই সমস্যার সমাধান নিয়ে আজকের এই ভিডিওটা তৈরি করলাম। যদি আপনি এই ভিডিও থেকে একটু উপকৃত হয়ে থাকেন ভিডিওতে একটি লাইক দিবেন, এবং আপনি যদি টেইলরিং কাজ সম্বন্ধে জানতে চান, টেইলরিং কাজের কাটিং আপনি যদি শিখতে চান, সেলাই শিখতে চান, ডিজাইন শিখতে চান, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি চেষ্টা করব আপনাদেরকে নতুন নতুন কিছু শেখানোর জন্য, নতুন নতুন আইডিয়া দেওয়ার জন্য। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো পর্বে। টাটা, বাই বাই।